আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম খুব সহজ একটি ঝটপট রেসিপি নিয়ে, যার নাম হচ্ছে গার্লিক সয় চিকেন। চলুন দেখে নেই গার্লিক সয় চিকেন করতে আমাদের কি কি লাগছে। চিকেন ব্রেস্ট নিয়েছি 1.5 কিলো, গার্লিক টুকরো করে নিয়েছি 2 টেবিল স্পুন, চিলি সস 2 টেবিল স্পুন, কর্নফ্লাওয়ার নিয়েছি 2 টেবিল স্পুন পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, সয়া সস 2 টেবিল স্পুন, গার্লিক পেস্ট 1 টেবিল স্পুন, গোলমরিচের গুঁড়ো 1 টিস্পুন, লবণ পরিমাণ মতো, তেল পরিমাণ মতো। প্রথমে চিকেনগুলোতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। এখন গার্লিক পেস্ট দিয়ে নিচ্ছি, দিয়ে নিচ্ছি চিলি সস, সয়া সস। এবারে মেখে নিচ্ছি। যেহেতু এটার নাম গার্লিক সয় চিকেন, সো গার্লিক আর সয়া সসটা আমি একটু বেশি পরিমাণে নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। মাখিয়ে রেস্টে রেখে দিচ্ছি হাফ অ্যান আওয়ার। প্রথমে একটি ফ্রাই প্যানে তেল গরম করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি টুকরো করা গার্লিকগুলো। এবারে একটু নেড়েচেড়ে হালকা ব্রাউন কালার করে নিচ্ছি। একটু হয়ে আসলেই আমরা চিকেনগুলো দিয়ে দিব। এখন ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি গার্লিক আর চিকেনগুলো যেন মিশে যায়। একটু ভাজা হয়ে আসলেই এবারে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে এলাম 5 মিনিট পর। ঢাকনা দেওয়ার পর পানি বের হয়ে এসেছে অনেকখানি, তাই আমরা চেষ্টা করব পানিগুলো যেন শুকিয়ে যায়, সেজন্য নাড়তেই থাকবো। গোলমরিচের ফ্লেভারে চিকেন খেতে বেশ সুস্বাদু হয়, তাই গোলমরিচ দিয়ে একটু নেড়েচেড়ে নিয়েই কিছুক্ষণ পর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আবার ফিরে এলাম 5 মিনিট পর। চিকেনটা একেবারে হয়ে এসেছে। এটা হালকা আঠালো ভাব আনার জন্য কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি। বেশ ভালোভাবে বলক চলে এসেছে। এবার এটাকে খুব ভালো করে নেড়েচেড়ে একেবারে শুকিয়ে ফেলব। ভিউয়ার্স, গার্লিক সয় চিকেন আপনারা পোলাও, ভাত অথবা পিৎজা, পাস্তায় দিয়ে খেতে পারেন। রান্নাটি কিন্তু খুব একটি কঠিন নয়,
সামান্য কিছু উপকরণ দিয়েই গার্লিক সয় চিকেন হয়ে যাচ্ছে। এই রেসিপিটি ফলো করলে আমার বিশ্বাস আপনারাও আমার সাথে একমত হবেন। আমার রান্না শেষ হয়ে এসেছে, এবারে সার্ভ করার পালা। এই বিজি লাইফকে ইজি করার জন্য আমার এই রেসিপিটি আশা করি আপনাদের খুব কাজে দিবে। দেরি না করে আজকেই ট্রাই করে ফেলুন আর অপেক্ষা করুন আমার নেক্সট রেসিপিটির জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।